বন্ধুরা, এই তোতা পাখিটি প্রতিদিনের মতো দোকান থেকে মাছ চুরি করে পালাচ্ছিল। তখনই দোকানের মালিক তোতা পাখিটির দিকে একটি ডান্ডা ছুঁড়ে মারে এবং তোতা পাখিটি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। তখনই দুজন লোক তোতা পাখিটাকে রাস্তা থেকে তুলে এনে একটি গভীর নদীতে নিয়ে ফেলে দেয়। তোতা পাখিটি নদীতে ডুবে যায় এবং তার চারপাশে অনেক মাছ চলে আসে। তখনই তাদের মধ্যে থেকে একটি মাছ তোতা পাখিটাকে চিনতে পারে এবং এই সেই তোতা পাখি যে মাছদেরকে দোকান থেকে চুরি করে সবার থেকে লুকিয়ে নদীতে ছেড়ে দিত। তোতা পাখিটি প্রতিদিনের মতো দোকান থেকে মাছ চুরি করত, কারণ সে প্রতিদিন মাছদের প্রাণ বাঁচাতো। মাছটির এই কথা মনে পড়ে যায় এবং সে নদীর সমস্ত মাছকে ডাকে এবং তোতা পাখিটাকে নদীর তীরে এনে ছেড়ে দেয় এবং তোতা পাখিটা পানি থেকে উপরে উঠে যায়। কিন্তু তোতা পাখিটা কাঁদতে থাকে, কারণ আপনি তোতা পাখিটাকে লাইক আর সাবস্ক্রাইব করেননি।